দিন মাসের পর মাস বৎসরের পর বৎসর এমনি করে কত যুগ করে গেল ভাই জঙ্গলে, কিন্তু হঠাৎ একটা কুস্বপ্ন দেখলাম। কে যেন বলছে তোর জীবনের শেষ পরীক্ষা। সুরের বাহুতে কত শক্তি, এই লোহামায় জঙ্গলে কার তো সাহস এই দত্ত সুরের সম্মুখে পরীক্ষা নিতে আসে। সম্মুখে কেহেতু আগমন হেতা হেরি নারী, বলো তুমি কে, সত্য পরিচয় দাও। আর কি হেতুবা আগমন? আমার পরিচয় আমি পরে দেব, তার আগে তুমি আমার চরণে স্পর্শ ছুঁয়ে কথা দাও। নারীর চরণে স্পর্শ করে প্রতিজ্ঞা করবে লহাস। লোহাসু, তুমি আমাকে সামান্য নারী ভেবেছো? আমার চরণে স্পর্শ করতে যদি তোমার ঘৃণা হয়, তাহলে ভালো করে চেয়ে দেখো আমি কে। আমি সেই সুরের সম্মুখে স্বর্গের দেবী, স্বর্গের দেবী বলো মা, বলো দত্তলাসুরের সম্মুখে কে হতো আগমন হেতা, সত্য পরিচয় দাও মা। আমি তোমাকে চিনতে না পেরে যে করেছি মা, তুমি আমাকে ক্ষমা করো মা, তুমি আমাকে ক্ষমা করো মা। শোনো বৎস লোহাসুর, আমি বড় আশা নিয়ে তোমার কাছে এসেছি। বলো বৎস, আমার আশা তুমি পূরণ করবে কিনা? করবো মা, করবো। বলো তোমার কি আদেশ? স্পর্শ করে প্রতিজ্ঞা করলাম, তুমি আমাকে কি আদেশ দেবে? বলো মা, বলো। তবে শোনো লোহাসুর, আমার মনের বেদনা। বলো মা, বলো। আমি গিয়েছিলাম সেই চম্পাই নগরে একটি পূজার জন্য, কিন্তু কিন্তু ওই চাঁদ বেনে করেছে আমাকে অপমান, আমাকে করেছে ঘৃণা। বলো মা, বলো।
আমায় কি করতে হবে মা? তাই আমাকে অগ্রাহ্য করে তাই তার পুত্রকে বিবাহের যোগ্য করে ওই সাতালি পর্বতে সে লোহাময় বাসর ঘর পাততে চেয়েছে। আমি তাই সে আসছে তোমার কাছে লোহা নিতে। তুমি যেন তাকে এক বিন্দু লোহা দেবে না। বেশ বেশ মা। এই লোহাসুর তোমার চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা করছে, এই লোহাসুরের দেহে এক বিন্দু রক্ত থাকতে কেউ লোহা নিতে পারবে না। আমি সন্তুষ্ট হলাম বৎস। তাহলে তাহলে এবার আমি আসি। মনে থাকে জানো এসো মা এসো। না পা এ তো আমার মায়ের আদেশ, এ তো আমার সামান্য বিশ্বকর্মকার আমার কাছে লোহা নিতে সে জানে না দত্ত লোহাসুরের বাহুতে কত শক্তি। লোহাসুর, লোহাসুর, জঙ্গল দত্ত লোহাসুরের সম্মুখে। ওরে বাপরে বাপ, আমি বিশ্বকর্মকার। কে হতো আগমন হে তা সত্য পরিচয় দাও। আমি এসেছি এই কিঞ্চিত লোহার জন্য। লোহা বিশ্বকর্মকার, বিনা যুদ্ধে তুমি এক বিন্দু লোহা পাবে না। আরে বাবা, তোমার এত লোহা, সামান্য লোহার জন্য আবার যুদ্ধ ভূতর কি দরকার? কিঞ্চিত লোহা দিয়ে দাও, আমি ফিরে যাইনি। বিশ্বকর্মকার, আমি আমি এক কথা দুবার বলি না, বিনা যুদ্ধে এক বিন্দু লোহা পাবে না। তবে দেরি করে লাভ কি বাবা? যুদ্ধ যখন করতেই হবে তবে লেগে যাও বাবা। এসো, তোমার বাহুতে কত বল, তোমার আমি একটু যুদ্ধের দেখি। স্বাদ হয়েছে না? বিশ্বকর্মকার, আমার আশা আমি আজকে পূরণ করব।
তাই তো এই সকল মঙ্গার গিয়েছিল কিষ্কিন্ধায় দত্ত লোহাসুরের কাছে, কিন্তু সে তো এখনো ফিরে এলো না। সদাগর মশাই, আমাকে রক্ষা করুন সদাগর মশাই। সেই বেটা লোহাসুরের কাছে আমি যুদ্ধে পরাজিত হয়ে ফিরে এসেছি। কি বললেন? তুমি সেই দত্ত লোহাসুরের কাছে যুদ্ধে পরাজিত হয়েছে? ঠিক, শতাধিক ঋষ্য কর্মকার, শতাধিক। চলো, আমি সেই স্থানে নিয়ে যাবো। আমি দেখতে চাই দত্ত লোহাসুর ওর কত শক্তি সেই বাহুতে। চলো আমার সঙ্গে। জায়গায় চলো বাবা, জায়গায় চলো। এই বাড়ি বসে তরমুজের বোটা নালে হবে না, জায়গায় চলো। মা মাগো, তোর আদেশ আমি পালন করেছি। বিশ্বকর্মকার এসেছিল আমার কাছে লোহা নিতে, সে পরাজিত হয়ে ফিরে গেছে। দেখি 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 লোহাসুরের সম্মুখে আবার কে আসে লোহা নিতে। লোহাসুর, লোহাসুর, কে কে তুমি দত্ত লোহাসুরের সম্মুখে? আমি রাজা চন্দ্রধর। এ তো আগমন হতা। লোহাসুর, আমি কিঞ্চিত লোহার জন্যে আমার কাছে এসেছি। চন্দ্রধর, বিনা যুদ্ধে এক বিন্দু লোহা পাবে না। লোহাসুর, আমি যে বড় আশা নিয়ে তোমার কাছে এসেছি। কিঞ্চিত লোহা তুমি আমাকে দাও। আমি মায়ের চরণে স্পর্শ করে প্রতিজ্ঞা করেছি, তুমি বিনা যুদ্ধে আমি এক বিন্দু লোহা আমি দিতে পারবো না। তুমি মায়ের চরণে স্পর্শ করে প্রতিজ্ঞা করেছ। কে কে তোমার মা? কে তোমার মা? লোহাসুর, এসো, এসো লোহাসুর। এই মুহূর্তে তোমার যুদ্ধের সব আমি চন্দ্রধর, তোমার যুদ্ধের স্বাদ হয়েছে না? তোমার যুদ্ধের স্বাদ আমি মেটে দেবো। এই তরবারি দে। এসো, এসো লোহাসুর, তোমার যুদ্ধের স্বাদ।
জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। দেব বাবা চলে আশীর্বাদ করে তুমি সুখে থাকো। বৎস চন্দ্রধর, দেব বলো বৎস চন্দ্রধর, দেব আমি গিয়েছিলাম কিষ্কিন্ধায় দত্ত লোহাসুরের কাছে কিঞ্চিত লোহার জন্য, কিন্তু সেখানে আমি যুদ্ধে পরাজিত হয়ে আমি ফিরে এসেছি। একই কথা শোনালে বৎস চন্দ্রধর, দেব, তুমি আমার শিষ্য হয়ে সামান্য লোহাসুরের কাছে পরাজিত হয়ে ফিরেছ। ঠিক ঠিক তোমার অস্ত্র শিক্ষা দেব, আর শতাধিক তোমার বাহুবল। দেব, চলো চলো, আমি নিজে যাব সেই স্থানে, দেখি দেখি লোহাসুর কত শক্তি ধরতে পারে আমার এই ত্রিশূলের সামনে। চলো চলো, আমি নিজে যাব সেই স্থানে। এইবার এইবার পাগল খেপেছে। ওরে ওরে লোহাসুর, এইবার আর তো রক্ষে নেই। মা মঙ্গল মহিমা, চন্দ্রধর এসেছিল আমার কাছে লোহা নিতে, তোমার আশীর্বাদে